হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু সুন্দরবন এডুকেশন হাব। তো ফ্রেন্ডস, আমার নাম পিয়াস। আমি সুন্দরবনে একটা প্রত্যন্ত গ্রামের ছেলে। আমি ইউটিউবে ম্যাথের ক্লাস করাই সুন্দরবন এডুকেশন হাব চ্যানেলে। তো আমি বেশ কিছুদিন আগে, এই 4-5 দিন আগে পিএসসি ক্লার্কশিপের উপর একটা ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওটা করে যদি আমি অন্যায় করে থাকি, তাহলে আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। যদি আমি ভুল করি, আবারও বলছি, আমাকে সবাই ক্ষমা করে দেবেন। আমি হাত জোড় করে ক্ষমা চাইছি। তো অনেকেই অনেক কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো দেখে সত্যি আমি মনে অনেক কষ্ট পেয়েছি। তো যারা কমেন্ট করেছে তারা হয়তো আমার সম্বন্ধে কিছুই জানে না। তো ফ্রেন্ডস, আমিও তোমাদের মতো ক্লার্কশিপ মেন দিয়েছি। তো বিশ্বাস না হলে আমার অ্যাডমিট কার্ডটা দেখে নিতে পারো। আমি অ্যাডমিট কার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখানে আমার নাম লেখা আছে, আমার নাম পিয়াস মণ্ডল। এটা আমার অ্যাডমিট কার্ড, দেখে নাও। আর আমিও একটা সময় তোমাদের মতো, যাদের চাকরিটা খুব দরকার, যারা রেগুলার পিএসসি ক্লার্কশিপের রেজাল্টের জন্য ইউটিউবে সার্চ করো, পিএসসি আইসিডিএস রেজাল্ট, পিএসসি ক্লার্কশিপ রেজাল্ট, তো তাদের মতো আমিও রেগুলার সার্চ করতাম যে ইউটিউবে যে কবে রেজাল্ট আসবে, কবে রেজাল্টটা পাবো। তো যারা রেজাল্টের জন্য ফ্রাস্ট্রেট হয়ে পড়ছো, যাদের রেজাল্টটা দরকার, তার জন্য আমি ক্লার্কশিপের ভিডিওটা নিয়ে এসেছিলাম। তো আমার ভিডিওটা অনেকেই ফুলফিল না দেখে তারা কমেন্ট করে দিয়েছে। তো আমি কি বলেছি? আমি বলেছি যে কাট অফ এক্স্যাক্ট, আমি বলিনি যে এক্স্যাক্ট জেনারেলদের কাট অফ 130 যাবে। আমি বললাম যে অনেকেই বলছে যে রেজাল্ট দিতে দেরি হচ্ছে, তার মানে হাই কাট অফ যাবে। তাহলে আমি ধরলাম যে হাই কাট অফ মানে জেনারেলদের কাট অফ 130 উঠলো, এসসিদের 110 উঠলো। আর এটাও বলেছি যে যারা এই কাট অফ ক্লিয়ার করবে তারা অনেকে অলরেডি ভালো ভালো এক্সাম ক্লিয়ার করে বসে আছে, এক্সাম ভালো ভালো জবও পেয়ে গেছে। তো তারা তো আর টাইপিং টেস্ট করাতে আসবে না, এটা আমি বলেছি। আর আমি কি বলেছি? আমি অন্যদের মধ্যে তো বলিনি যে রেজাল্ট এই মাসেই রেজাল্ট পাবলিশ হচ্ছে আর 1 মাস বাকি আছে। আমি বলেছি কি যে পিএসসি মিসলেনিয়াস সে রেজাল্টটা দেওয়া হয়ে গেছে, তার মানে পিএসসির সামনে আর কোনো বড় রেজাল্ট দেওয়া বাকি রইল না। মানে এবার হয়তো খুব তাড়াতাড়ি পিএসসি ক্লার্কশিপ আর আইসিডিএসের রেজাল্ট আসতে পারে। আমি কখনোই বলিনি যে জেনারেলদের কাট অফ এক্স্যাক্ট কাট অফ 130 যাবে। আমি বলে দিয়েছি যে হয়তো জেনারেলদের কাট অফ যদি 130ও ওঠে, কিন্তু যারা এই কাট অফটা ক্লিয়ার করবে, আর এসসিদের কথা বলেছি কি 110, যারা এই কাট অফটা ক্লিয়ার করবে তাদের অলরেডি ভালো ভালো জব পাওয়া হয়ে গেছে। যেমন পিএসসি মিসলিনিয়াস, ডব্লিউপিএসআই, তারপরে প্রাইমারি টেটেও কিছু পাবে, ব্যাঙ্কিং, ফুড এসআই, তারপরে তোমাদের ডব্লিউবিসিএস, ধরো এসএসসি সিজিএল, অনেকেই অলরেডি বিভিন্ন জব পেয়ে গেছে। তো তাদের ভিতরে তো তারা আসবে না। আর একটা জিনিস রইল বা সেকেন্ড মেরিট লিস্ট। তো সেকেন্ড মেরিট লিস্টের কথা হচ্ছে, তো পিএসসি একটা ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন বলে একটা নোটিশ বের করেছিল। তোমরা এটা দেখে নিতে পারো নোটিশটা। আর যদি ভালোভাবে না দেখতে পাও, ভিডিওটা পজ করে একটু দেখে নেবে। ওখানে লেখা ছিল যে হাউ মেনি স্টুডেন্টস উড বি কল্ড ফর কম্পিউটার টাইপিং টেস্ট। তো ওখানে সরাসরি লেখা ছিল যে টাইপিং টেস্টের জন্য 1:1 অনুপাতে ডাকা হবে, ঠিক আছে। কিন্তু তারপরে লেখা ছিল ইফ সাম ফেল টু কোয়ালিফাই ইন দ্য কম্পিউটার টাইপ টেস্ট অ্যান ইকুয়াল নাম্বার অফ ক্যান্ডিডেট ইন দ্য সেম ক্যাটাগরি ইন অর্ডার অফ মেরিট উড বি কল্ড। তার মানে এখানে লেখা আছে যারা টাইপিং টেস্টে কোয়ালিফাই করবে না তাদের পরিবর্তে অ্যান ইকুয়াল নাম্বার অফ ক্যান্ডিডেটস ইন অর্ডার অফ মেরিট উড বি কল্ড। তো এখানে ডিরেক্ট লেখা আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। মানে যারা ফার্স্ট লিস্টে কোয়ালিফাই করেনি, অথচ যারা ফার্স্ট লিস্টে এমন ক্যান্ডিডেট আছে যারা টাইপ টেস্ট কোয়ালিফাই করবে না, তাদের পরিবর্তে পরবর্তী লিস্ট থেকে ডাকা হবে। কিন্তু তারপরেও তো তোমরা এমন এমন কমেন্ট করেছো, আপনি কোনো দিন এক্সাম দিয়েছেন কি? তো তোমরা আমাকে দেখেই নিয়েছো অলরেডি থাম্বনেলে যে আমার অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছি পিএসসি ক্লার্কশিপের। আর আমার মতো গরিব ফ্যামিলির ছেলে, যাদের চাকরিটা খুবই দরকার, আমি সেই ক্লাস 12 পাস করার পরে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, 1 বছরও হয়নি ভালোভাবে, মানে 1 বছর হয়েছে। তো তার আগে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার আগে আমি যতটা পরীক্ষা দিয়েছি, হয়তো খুব কমই আছে যে তারা এতটা পরীক্ষা দিয়েছে। আমি কনস্টেবল, আবগারি, জেল পুলিশ সবই পরীক্ষা দিয়েছিলাম, সবইতে পাস করেছিলাম। কিন্তু ভগবান আমার উপরে যে কেন এরকম করলো, ফিজিক্যালি আনফিট হওয়ার জন্য আমি কোনোটাতেই পিএটি পিএমটি কোয়ালিফাই করতে পারিনি। তো সেটা আমার ব্যাড লাক। আর সিএইচএসএল মেনও দিয়েছিলাম, কিন্তু ইংলিশতে খারাপ হওয়ার কারণে মেন্সটা ক্লিয়ার হয়নি। তো যাই হোক ফ্রেন্ডস, তো আর একজন তো সব কিছুই মানে পার করে দিয়েছে। একজন কমেন্ট করেছে যে এবার থেকে ভিডিও বানালে কেলানো হবে। তো ফ্রেন্ডস দেখো, আমাকে না কেলিয়ে যারা 4-5 বছরের পর বছর ধরে একটা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে পারে না, যারা বছরের পর বছর ধরে এনটিপিসির প্রিলি নিয়েও
কমপ্লিট করতে 1 বছর সময় লাগিয়ে দেয়, তাদের বিরুদ্ধে তোমরা আওয়াজটা তোলো, তাদের বিরুদ্ধে রাস্তায় নামো, তাদের বিরুদ্ধে টুইটার ক্যাম্পেইন করো, মেল ক্যাম্পেইন করো, তখন তো তোমাদের পাওয়া যাবে না তাদের বিরুদ্ধে আওয়াজ তোলার ক্ষেত্রে। তো তোমাদের কি সাহস আছে যে এই তোমরা ক্লার্কশিপের রেজাল্ট পাচ্ছ না 500-1000 জনকে নিয়ে রাস্তায় নেমে নবান্ন ঘেরাও করার? একজন ইউটিউবে ভিডিও করছে তাকেই কেলাবে? আর আগে ভিডিওটা পুরোপুরি দেখো যে ভিডিওতে কি বলা হচ্ছে, ভিডিওটা না দেখেই কমেন্ট করে দিচ্ছ। আমরা কিছু না কিছু এক্সাম দিয়েছি তাই জন্যে, আর যাদের চাকরিটা খুব দরকার, যারা রেগুলার ভিডিওটা দেখছে তাদেরকে ভুল ইনফরমেশান কেন দেবো? তারা অলরেডি ফ্রাস্ট্রেট হয়ে পড়ে আছে। আমি নিজেও একসময় ফ্রাস্ট্রেট ছিলাম পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট না পেয়ে, আমারও চাকরিটা খুব দরকার। আমিও রেগুলার সার্চ করি পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট, আর রেগুলার ভিডিও দেখে আমার মনে হয়েছে যে একটা ভিডিওর উপর বানানো দরকার। তো তোমরা অনেকেই বলছো যে পিএসসি সেকেন্ড লিস্ট বের করে না, সেকেন্ড লিস্ট বের করে না, যতজনকে ডাকবে ততজনই। কিন্তু এখানে তো পিএসসি বলেই দিয়েছে যারা কোয়ালিফাই করবে না টাইপ টেস্টে তাদের পরিবর্তে সমসংখ্যক ক্যান্ডিডেটকে ডাকা হবে। তার মানে কি, যারা ফার্স্ট লিস্টে কোয়ালিফাই করেনি, যারা সেকেন্ড লিস্টে যাদের নাম আছে তাদেরকেই ডাকবে। আর তাহলে এটা তোমরাও দেখে নেবে যে যারা টাইপ টেস্ট করাবে না, যারা অলরেডি চাকরি পেয়ে গেছে, যারা টাইপিং টেস্টে যাচ্ছে না, তাদের জন্য কি পিএসসি সমসংখ্যক ক্যান্ডিডেটকে ডাকবে সেকেন্ড লিস্ট থেকে? এটা তোমরা আমাকে জেনে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এটা আমি হয়তো জানি না। তো ফ্রেন্ডস, কাউকে কষ্ট দিয়ে ভিডিওটা বানানোর কোনো আমার ইচ্ছাই নেই। যদি আমার কথায় যদি কারো মনে কষ্ট লেগে থাকে, আমি আবারও হাত জোড় করে ক্ষমা চাইছি। যেহেতু আমার একসময় জবটা দরকার ছিল, কিন্তু আমি রিসেন্ট জিডিএসটা পেয়েছি, আর এই টিউশনি পড়িয়ে আমার দিনটা কোনো রকমই চলে যাচ্ছে, আমার আর সমস্যা হচ্ছে না। এই জন্যে হয়তো আমার ক্লার্কশিপের জবটা এখন এতটাও প্রয়োজন না, কিন্তু জবটা আমার দরকার। আমিও রেগুলার ক্লার্কশিপের ভিডিও দেখি, আপডেটগুলো দেখি যে ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে। আর তাই জন্য আমার মনে হলো যে এই ভিডিওটা করলে হয়তো অনেকে মনে একটু সাহস পাবে, তাই আমি ওই পিএসসি ক্লার্কশিপের ভিডিওটা করেছিলাম। আমার কোনো ইচ্ছা ছিল না যে পিএসসি ক্লার্কশিপের উপরে ভিডিও বানানোর, কেননা আমি ইউটিউবে সুন্দরবন এডুকেশন হাব চ্যানেলে ম্যাথ পড়াই। আমার জানি আমার ভিডিওতে ভিউ আসে না, আমি অনেক খারাপ পড়াই, তারপরেও আমি পড়াই। যদি আমার ভিডিওটা দেখে কারো উপকার হয় তাতে আমি অনেকটাই হ্যাপি। তো ফ্রেন্ডস, তোমরা এটা জেনে রাখো যে যারা পিএসসি মিসলিনিয়াস পেয়েছে, যারা ডব্লিউপিএসআই পেয়েছে, আর যারা অনেক ভালো ভালো জব পেয়ে গেছে, তারা ধরে রাখো তারা অনেকেই টাইপ টেস্টে যাবে না। তো তার পরিবর্তে পিএসসি কী করবে সেটা পিএসসির ব্যাপার, কিন্তু পিএসসি ওখানে একটা বলেই দিয়েছিল যে যারা টাইপ টেস্টে কোয়ালিফাই করবে না তাদের পরিবর্তে সমসংখ্যক ক্যান্ডিডেটকে ডাকা হবে। তার মানে যারা ফার্স্ট লিস্টে কোয়ালিফাই করেনি, তারা সেকেন্ড লিস্টে যারা নাম আছে, যারা কাট অফের ধারে কাছে আছে, তারাই ডাক পাবে। আর তোমাদের রেজাল্ট রইলবাদ, রেজাল্ট পিএসসি মিসলিনিয়াসের রেজাল্ট বের করে দিয়েছে, মানে ধরে রাখো রেজাল্ট হয়তো খুব তাড়াতাড়ি পাবে। কিন্তু এটা এরকম না যে এই মাসে রেজাল্ট দেবে বা দুর্গাপুজোর আগে রেজাল্ট দেবে, এরকম কোনো অফিসিয়াল আপডেট নেই। আর আমি এরকম কিছুই বলিনি যে 10 দিনের মধ্যে পিএসসি রেজাল্ট দেবে আর জেনারেলদের কাট অফ 130 হবে। আমি বলেছি ধরো জেনারেলদের কাট অফ 130 উঠলো, তার মানে এই না যে জেনারেলদের কাট অফ 130 হবে। আমি বলেছি যারা 130 কাট অফ কোয়ালিফাই করবে বা এসসি যারা 110 কাট অফ কোয়ালিফাই করবে, তাদের ভিতরে অলরেডি অনেক ভালো ভালো স্টুডেন্ট এই পিএসসি মিসলিনিয়াস, তারপর ডব্লিউপিএসআই অনেক ভালো ভালো জব পেয়ে গেছে। তো তারা টাইপ টেস্ট করাবেন, এটাই আমি বলেছি। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। থ্যাংক ইউ, বাই বাই।